আর প্রবাসন যে দীর্ঘ আজকে 20 বছর পর্যন্ত আসি দি হনতে নদলেন্দা মনে করো হনুমান দিয়ে মাইকর আওয়াজ গাড়ির হরন আর দেশ চাইলে মনে করো ড্রাইভার হলে আপড়ে হরাই পেলে বলি আর ফরত মনে করো অরন দিয়া চুর দাঁড়িব আর মাইকলা এতে অজ্ঞতা কারণে যে ঘুরিবার দিয়ে পুরো দুনিয়া ছাড়াই পেলাইব এই খন্ডিলে টসা করত দে তোরা দেশ নিজে দেশ কি তোরার গান না দেশ আর গান না দেশ এটা সারা দেশত আছে মনে করো হনের দেশ নিজে কি নাই মাইক নাই একমাত্র মসজিদের আজান ছাড়া এগিন যেন বাংলাদেশ নিজে বন্ধ হয় ফান Cplus জিয়ান উদ্যোগ নিয়ে নানা প্রবাসিতন ফকতন ধন্যবাদ জানাই আর অনমান দন মানে সতর্ক করে দন নইলে গাইল দিন নইলে সালাম দাও করে বেলাই আর এটা কোনো মাইকের কোনো উৎপাদন নাই মানে পরিবেশ এত সুন্দর কিন্তু আর দেশের মধ্যে গেলে দেখি আর মানে হরন মাইকের চিল্লানি ইনাল্লা বলবে না হান বাড়ি যাবে আর এই দেশের মেয়ে দেখি দিয়ে হরন আছে নাকি হনর মাইক আছে অর্থাৎ মানুষের জনজীবনে কোনো সমস্যা নয় আর দেশের মধ্যে প্রতিনিয়তে মানুষের এই কষ্ট হয় কিন্তু বুগার ইয়ান আসলে মানুষের লেভেলে বেশি ক্ষতিকর এই মধ্যপ্রাচ্য তানা দ্বারা এই বিদেশিত আছে বা এই শব্দ দূষণ নান আর এটা দেখি বহুত বড় বড় অনুষ্ঠান বহুত বড় বড় প্রোগ্রাম হয় ইন্ডোরের মাঝে হয় আর বাংলাদেশের মাঝে সারা রাত ব্যাপী মানে মাইকের সাউন্ডে এলাকার আশেপাশের মানুষ ঘুম যাই না পারে ঘুমুর ডিস্টার্ব হয় ছাত্রছাত্রী হলোর লেখাপড়ার অসুবিধা হয় প্রবাসত মিলে আসি দি হন গাড়ি সাউন্ড হন একান উজর জামেলা হন কিছু আর হানত এই সুষ্ঠুভাবে আর দিন যাওয়ার জীবন দিন হাড়ির এটা হন সিঙ্গল হন কিছু আবার সাউন্ড নয় হানত আরামসে ঘুম হয়ে যেতে পারি আরামসে হাসামার সময় হাসামা করিতে পারি আমরা দেখতে লাগবো না এটা আধা ঘন্টা দইতে দেখি বুঝছো না এই আধা ঘন্টা দইতে দেখিয়ে দেয় এটা একটা গাড়ির খরচ না বাজার কিন্তু আর দেশত এখন মানুষ লোক খাওয়াইতে মারে কেউ একজনের যদি গাড়ি একটা দেখে ইয়ে হরণ মারে আর বাংলাদেশের মধ্যে কিন্তু স্কুল বা মাদ্রাসা এবং কি বা মানে হরণ নিষিদ্ধ ধরনের কিন্তু ইয়ে কিন্তু নমানে অরণ সিপি করিয়ে মানে মানুষের আর ফেরাসানি ভুক্ত বেশি করে কিন্তু এদেশের মধ্যে কিন্তু এই জিনিসকার নাই কিন্তু এটার হরণ ইয়েতে মানে গাইল দেওয়ার তো বেশি আইসিডি বার্তুন 2 তারিখ বুঝুন না এখন যে শহর যায় রিক্কে যায় এই যে হরণ বাই লাগাত দেয় মানে কি হই মনে হয় মানে অবস্থা খারাপ বাংলাদেশের প্রচুর অবস্থা খারাপ অনেক বিপদ আবার সংকট এইরকম সংকট সামান্য বেশি জোরও না এটা যে আর হরণ আর তো নিজেরাই নদীর এটা যে আর কে দিয়ে এনারা নদী হিট আর দিয়া পরিবে হরণ যা আছে এই জিনিসটা আর বলে গিয়ে গই বাংলাদেশত গেলে দেখি হরণ রাস্তাঘাট হাঁটিয়ে না পারি বাংলাদেশ দিবে এন কালচারও গিয়ে সংসারে মানে কি কোনো অনুষ্ঠানে করতে না চাই এটা তারা এত সুন্দর এত বড় বড় প্রোগ্রাম করি এটা তো কোনো শহর কোনো আর দেশত যদি যাই মানে এয়ারপোর্টের দিনে বাসা যান পর্যন্ত মনে হয় না মানে হান্নান কুলে রাত রাখি দি এই অবস্থা আর এই দেশের মধ্যে হারণ মারার নাম তো দণ্ডনীয় অপরাধ আর দেশের মধ্যে মাইকিং করি বা বাইরে মাইক লাগাই অনুষ্ঠান করি কিন্তু এই দেশের মধ্যে এই সমস্ত নাই যেহেতু এটা সম্পূর্ণভাবে এইগুলোর মধ্যে নিষেধাজ্ঞা আছে হনদিন মাইক হনদরে হন সাউন্ড হনদর বাইরে রাস্তা ঘাটে হনদরন প্রোগ্রামত আর নৌ দেখি ডুবে প্রবাসীর পক্ষতুন আর এই আবেদন গান জানাই আর বাংলাদেশ গানের সুন্দর উগ্র পরিবেশ ফিরিয়ে আর দেশে প্রোগ্রাম করতে তো পুরা যেগুনা আইয়ে তারা মনের বাদ দিয়ে যারা আছে তারা হান উড়াই যায় বাংলাদেশত গেলে গই আর নবাজালে বলে চলাফেরা করি না পারি ঘরত গেলে কেন ঘুম যাইলে লাগে তো আর নবাজিবে আর হান লাগে যে ইয়ান ইন্টারন্যাশনাল একখান কান্ট্রি ইয়ানের মধ্যে হন বাংলাদেশের তো গাড়ি কম চলত ন বাংলাদেশের বেশ চলের কারণ কি কারণ হল যে সিস্টেম নিয়ম কানুন এটা শব্দ দূষণ নাই